যারা স্কুলে পড়াশোনা করো তাদের জন্য আজকে ভিডিওতে দেখাবো তোমাদের বাসার জন্য কিভাবে একটা মিনি টেবিল ফ্যান তৈরি করবে। আমাদের একটি ফ্যানের পাখা নিতে হবে, তারপর আমরা দুইটা কার্টুনের টুকরো নিব। একটা কার্টুনের টুকরোর ভিতরে গোল করে আমাদের বৃত্ত আঁকতে হবে। বৃত্ত আঁকার পর সুন্দর করে মাঝখানে আমরা কেটে নিব। কাটার পরে এক সাইডের ভিতরে আমরা গাম লাগিয়ে একটা ব্যাটারি লাগিয়ে নিব। ব্যাটারি লাগার পর চারি সাইড দিয়ে আমাদের কার্টুন লাগাতে হবে, মানে ছোট একটা ফ্যানের বক্স তৈরি করতে হবে। বক্স তৈরি করার পরে আমরা গাম লাগিয়ে দিব ভালোভাবে। গাম লাগানোর পর একটা ব্যাটারি হোল্ডার ব্যাটারির ভিতরে লাগিয়ে নিব। তারপর আমরা এটাকে গাম দিয়ে আটকিয়ে দিব। আটকানোর পর একটা মোটর এবং কি পাখা নিতে হবে। পাখাকে অ্যাডজাস্ট করে নিতে হবে আমাদের বক্সের সাথে। অ্যাডজাস্ট করার পর আমরা আমাদের যে ব্যাটারি লাইনটা আছে এখানে কানেক্ট করে নিব। কানেক্ট করে নেওয়ার পর আমাদের তৈরি হয়ে যাবে কিন্তু মিনি ছোট ফ্যান। এটা কিন্তু এখন তোমাদের বাসায় ইউজ করতে পারো।